চলে এসছি বালতি নিয়ে। একটা দিন একটু রেস্ট দেবে না, রোজ শুধু কাজ আর কাজ, সেই সকাল থেকে রাত পর্যন্ত। হ্যাঁ, কি আর হবে, ফ্যানগুলো নোংরা হয়ে গেছে, কতবার বললাম মুছলে না, সব কাজ আমাকে দিয়ে করাও। পেয়েছে ফ্রিতে একটা মানুষ করিয়ে নিচ্ছে। হ্যাঁ তো, আর আমার তো রোজ ছুটি, তোমার তো রবিবার একটা দিন ছুটি থাকে, আমার তো তাও থাকে না, আর রবিবার আরও বেশি কাজ পড়ে। বললাম ফ্যানগুলো আজকে রবিবার আছে, বাড়িতে আছো, মোছো না, তুমি মোছো। আমার আজকে ছুটি, তো ছুটি পড়ি না এরপর থেকে, তখন আমারও ছুটি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা কে ফ্যান মোছো বাড়িতে? দাদা মোছে না বৌদি মোছে? আমাকে একটু বলবে কোন বাড়িতে কোন দাদা মুছে দেয়। আর আমাদের বাড়িতে তোমাদের দাদা মুছে দেয় না, আমারই মুছতে হয়। বলে আমরা বাড়ি থাকি, তাহলে আমি তো অফিস যাই, আমরা বেশি সময় ফ্যানের হাওয়া আমি খাই না, তোমরা বেশিক্ষণ ফ্যানের হাওয়া খাও, তোমরা মুছে নাও। এটা কোনো কথা হলো? খুব নোংরা হয়েছে, আর বেশি নোংরা হয়ে গেলে হাওয়াটা কম লাগে। দেখো আবার সুইচটা দিয়ে দিও না যেন, ফ্যান ধরে ঝুলে যাবে, ঘুরতে থাকবে। হ্যাঁ, কালি কালি হয়ে গেছে। সেই ভালো তো, খালি হাওয়া খেয়েই থাকি, আর খাবার দাবার আর খাই না। আমার সবগুলো ব্লেড মোছা হয়ে গেল, ভালোই পরিষ্কার হয়েছে, চকচক করছে, এবার একদম নতুন ফ্যান মনে হচ্ছে হয়ে গেছে। ভালোই পারি, কিন্তু কথা বলছো না কেন, চুপ করে আছে? হ্যাঁ না, এবার তাহলে মুছে দিয়েছি, এবার এসে হাওয়া খাওয়া, গরমের মধ্যে ফ্যান বন্ধ করে কাজ করতে হচ্ছে। একদম চকচক করছে, দেখো নতুন ফ্যান করে দিয়েছি, যেরকম কিনে এনেছিল সেরকম। বাহ, মুছা হয়ে গেলো একটা ফ্যান। আরও আরেকটা ডাইনিংয়ে আছে, আরেকটার পাশের রুমে আছে, সেগুলোও মুছতে হবে। খুব গরম লেগে গেছে, একটু রেস্ট নিয়ে তারপরে ওই দুটো মুছবো। ওই দুটো আর দেখাবো না, আবার অন্য কোনো ভিডিও তোমাদের দেখাবো। তোমরা বলো ভিডিও, তোমরা যদি ওই দুটো মোছাও দেখায়, তোমরা হুট এক ফ্যান মোছার ভিডিও কতক্ষণ দেখাচ্ছে, ওই জন্য ওইগুলো দেখাবো না। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে।